ভিউয়ার্স, আবারও চলে এলাম নতুন একটি সমস্যার সমাধান নিয়ে। আমাদের সার্ভিস সেন্টারে টিভিএস 4B আসছে। গাড়িটি চলছে হচ্ছে আপনার 32,271 কিলো। গাড়িটি হচ্ছে ভাই আইসে হচ্ছে উত্তরা থেকে। ভাই আমাদের পেজ দেখে আসছে, ভাই আমাদের পেজের সবসময় ফলো করে। তো বাইকটির মূল কিছু সমস্যা আছে, অনেক মেজরিটি সমস্যা। আপনারা একটা সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে ইঞ্জিন সাউন্ড প্রবলেম। আপনারা একটু ইঞ্জিন সাউন্ডটা দেখুন, শুনুন। এই হচ্ছে বাইকের বর্তমান অবস্থা, খুব করুণ অবস্থায় আছে। আমরা গাড়িটা এখন ফুল কমপ্লিট করব। গাড়ির ব্যালেন্সও একটু সমস্যা আছে, সেটারও সমাধান করব ইনশাআল্লাহ। দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমরা টপ কভার খুলে নিয়েছি। টপ কভার খোলার পরে যে আপনারা খেয়াল করুন, এটা হচ্ছে রোকারের ভিতরে আমরা যেটা মিচিং দিলাম সেটা হচ্ছে 2টা পিন নাই। তো ভাই হচ্ছে এর আগে যে সার্ভিস সেন্টারে কাজ করেছিল সেখান থেকেই হয়তো কোনোভাবে মিচিং হয়েছে, ভাই যেটা বলল। তো আপনারা দেখতে থাকুন আরও কী সমস্যা বের হয় এই গাড়ি থেকে, কী সমস্যা আমরা সমাধান করি। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ডক্টর সাইফুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের সার্ভিস সেন্টারে যে টিভিএস 4BD আসছিল, গাড়িতে মেজর কিছু সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা সম্পূর্ণভাবে ওকে করছি, ফাইন্ড আউট করতে পারছি। তো এই হচ্ছে আমাদের ভাই হচ্ছে উত্তরা থেকে আসছে বাইকটি সার্ভিসের জন্য। তো ভাইয়ের কাছ থেকেই শুনুন মূলত বাইকটিতে কী সমস্যা ছিল আর কী সমস্যা নিয়ে আসছিল, আর গাড়ি এখন কী অবস্থা। প্রথমে তো ধন্যবাদ দিব বিবিএস মোটরসকে আমাকে এত সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য। আসলে আমার গাড়িটাতে সবচেয়ে বড় সমস্যা ছিল যে সাউন্ডের প্রবলেম ছিল, প্লাস ব্রেকিং ক্যাপাসিটিগুলো ঠিক ছিল না। দেন এখন সার্ভিস করার পর ইনশাআল্লাহ সব কিছু ভালো আছে। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন, আমি তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা আসেন বিবিএস মোটরসে, এসে সার্ভিস করান। খুবই রিজনেবল প্রাইস পাবেন, আর পার্টসগুলো এখানে সবগুলোই অরিজিনাল পার্টস পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।